মানে ফ্যান ক্ল্যাম্পটা তৈরি করেছি আমরা এসএসের মাল দিয়ে, এসএসের রড, এসএসের বাটি। সাধারণত কিনতে পাওয়া যায় আপনার যেগুলো হচ্ছে 6 ইঞ্চি 8 ইঞ্চি রড। এটা আমরা আছে 14 ইঞ্চি তৈরি করেছি। এটা দেখতে পাচ্ছেন, এটা 14 ইঞ্চি হাইট আছে। তো এটা তৈরি করেছি এটাকে আমরা এসএসের মাল দিয়ে। হ্যাঁ